Pagla, tor pagli koi. Donna ne butki shoy. हानी वीडियो टिकटॉक वीडियो पाशापाशी किन्तु एखन निगा वीडियोटा जनप्रिय हो उठछे तो आपनारा जदि निगा वीडियो करते चान बा बनाते चान तो ए निगा वीडियोटा आपनारा किभाबे करबेन जदि सम्पूर्ण वीडियो देखें ताहले किन्तु आपनि शिखे जाबेन जे निगा वीडियो किभाबे तैरी करते हय तो वीडियोटी शुरू करा जाक शुरू करार आगे एकटा कथा ना बोललेन नय आपनि जदि आमार चैनल नतून दर्शक होये थाकेन ताहले अवश्यई चैनलटी सबस्क्राइब करबेन आर पाशे थाका नोटिफिकेशनटा अन करे दिबेन परबर्ती वीडियोगुलो सबार आगे पाओयार जन्य आर जारा अलरेडी सबस्क्राइब करेछेन तादेरके असंख्य धन्यवाद तो आमरा निगा वीडियो शुरू करी वेलकाम टू बैक माई चैनल तो अपनारा जरा निगा वीडियो तैरि करबें तो तादेर फार्स्ट लेवल की करते हबे क्राइम मास्टर ए एप्सटी आपनादेर डाउनलोड करते हबे ए एप्सेर डाउनलोड लिंक आमार वीडियो डेस्क्रिप्शने बा आपनारा गूगल प्ले स्टोर थेकेओ डाउनलोड करते पारें तो गूगल प्ले स्टोर थेके किभाबे डाउनलोड करते हय ता हयतो आपनि अवश्यई जानेन तो आपनारा कि करबें जखन क्राइम मास्टरटी ओपेन करबें ओपेन करार पर देखते पारबें ठीक एरकम एकटी इंटरफेस आसबे तो आमी जेहेतु किछु प्रोजेक्ट करछिलाम एगुलो आमार प्रोजेक्ट फाइल तो जाइ होक आमी आपनादेरके देखाच्छि जे किभाबे आपनारा निगा वीडियो तैरि करते पारेन तो एई जोन्नो आपनादेर कि करते हबे प्लस आइकने क्लिक करते हबे तो प्लस आइकने क्लिक करार पर नीचे देखते पारबेन एमटी प्रोजेक्ट एबं प्रोजेक्ट असिस्टेंट तो एटाके आपनारा कि करबेन प्रोजेक्ट असिस्टेंटे क्लिक करबेन तो क्लिक करार पर आपनारा आपनादेर वीडियोर टाइटलटा दिबेन तो आमी आर टाइटलटा दिच्छि ना तो अपनारा एखाने कि करबेन आपनादेर वीडियोर टाइटलटा दिते पारेन खूब सहजभावे तो तारपर कि करबेन ओकेते क्लिक करे दिबेन तो ओकेते क्लिक करार पर आपनादेर वीडियोर एकटी ब्याकग्राउंड दिते हबे ह्वाइट और ब्लैक कलर जेकोनो एकटा कलर दिते हलो दिलेई हलो ब्लैक और ह्वाइट कलर जेकोनो एकटा दिलेई हलो बा आपनारा एखान थेके जेकोनो एकटा दिते पारेन तो आमी ब्लैकटाई दिए दिच्छि तो तारपर आमरा कि करबो नेक्स्टे क्लिक करे दिब तो आरो किछु दिते बोलबे आपनारा ओइगुला देखते होबे ना तो आपनारा कि करबेन नेक्स्ट नेक्स्ट क्लिक करे तारपर आपनारा कि करबेन भिडियो निये आसबेन तो आसार पर देखते पारबेन आमादेर एखाने किछु आसे नाई शुधु एकटि ब्ल्यांक ब्याकग्राउंड ब्याकग्राउंड आसे आर कि तो एखाने आसार पर आपनारा कि करबेन तो तारपर आपनारा एखाने ओकेते क्लिक करबेन तो क्लिक करार पर आपनारा लेয়ারে क्लिक करबेन तो लेয়ারে क्लिक करार पर মিডিয়াতে যাবেন तो মিডিয়াতে যাওয়ার পরে আপনাদের ভিডিওটাতে ভিডিওটাকে আপনারা এখানে নিয়ে আসবেন তো আমরা ভিডিওটাকে নিয়ে আসি নিয়ে আসার পরে এটাকে জুম করে একটু বড় করে দিবেন ঠিক এরকম ভাবে তো বড় করে দেওয়ার পরে আপনারা দেখেন এখন যদি আমি এটা প্লে করি আমি যখন ক্লিক করলাম তো ক্লিক করার পরে যখন এরকমটা করলো তো এই জন্য আপনারা কি করবেন এই সিনটার একটি স্ক্রিনশট নিয়ে আসবেন তো আমি একটি স্ক্রিনশট দিয়ে রাখছি অলরেডি তো স্ক্রিনশটটা এখন নিয়ে আসবে এখানে তো স্ক্রিনশট যেখান থেকে এখানে নিয়ে আসলাম তো নিয়ে আসার পরে আমরা কি করব এটার সাইজই করে তো এটাকে একটু আর জুম করে দিব জানো নিগা ভিডিওটা তো ঠিক এরকম ভাবে জুম করে হয় তো এটাকে আমরা জুম করে দিব তো জুম করে দেওয়ার পরে এখানে টিক চিহ্নে ক্লিক করে দেব তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যেটা কাজ হলো সেটা হলো যে এখানে আপনারা ক্লিক করবেন এই পিকচারের উপরে তো পিকচারের উপরে ক্লিক করার পরে আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন তিনটা রিংয়ের মতো আর কি তো এখানে ক্লিক করবেন ক্লিক করার পরে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন তো কালার ফিল্টার তো কালার ফিল্টারে আপনারা কী করবেন এই যে লালটাতে চুজ করবেন তো চুজ করার পরে দেখেন লাল হয়ে গেল তো এখন আপনাদের আরেকটা কাজ আছে সেটা হলো যে উপরের দিকে দেখেন একটু ছোট হয়ে গেছে তো এটাকে আপনারা বড় করে দিবেন আরও বড় করতে হতে পারে তো আমরা এখন আমাদের নিগা ভিডিওর সাউন্ডটা নিয়ে আসবো তো এই জন্য আমাদের কী করতে হবে সাউন্ডে ক্লিক করতে হবে মানে অডিওতে ক্লিক করতে হবে তো অডিওতে ক্লিক করে আমরা নিচের দিকে আসলে ফোল্ডার পাবো তো আপনারা যে ফোল্ডারে রাখবেন তো সেই ফোল্ডারটা চুজ করে দিবেন তো আমরা নিগা ভিডিওতে আমরা নিগা সাউন্ডটা রাখছি তো এই যে নিগা সাউন্ডটা আমরা প্লাস আইকনে ক্লিক করে এখানে নিয়ে আসলাম নিয়ে আসার পরে দেখা যাইতেছে যে নিগা সাউন্ডটা আর একটু বড় তো আমাদের এটা বাড়িয়ে দিতে হবে একটু তো বাড়িয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটু বেশি বেড়ে গেছে তো আমরা আর একটু কমিয়ে দিলাম তো কমিয়ে দেওয়ার পরে আমাদের কী করতে হবে পিকচারটা আর একটু বাড়াতে হবে তো পিকচারটা আর একটু বাড়ানোর জন্য আমাদের কী করতে হবে পিকচারে ক্লিক করে এরকমভাবে ধরে টানলেই পিকচারটা আসবে তো এখন যদি আমরা ভিডিওটা প্লে করি তাহলে দেখেন কীভাবে হয় Thank you.
হলো তো তারপরে আপনারা কি করতে হবে এখানে একটা নিগ্গা যদি মানে লিগা লেখা যদি আসে তাহলে কিন্তু আরেকটু ভালো হয় তো এই জন্য আপনাদের কি করতে হবে লেয়ারে যেতে হবে তো লেয়ারে ক্লিক করবেন ক্লিক করার পরে টেক্সটে ক্লিক করবেন ক্লিক করার পরে আপনারা এখানে লিখে দিবেন নিগ্গা তো লিখে ওকেতে ক্লিক করবেন ওকেতে ক্লিক করার পরে এটাকে একটু বড় করে দিবেন বড় করার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে আসছে কালার তো আপনারা এখানে কিন্তু ফন্টটাও চেঞ্জ করতে পারেন ইচ্ছা করলে তো এখানে যে অনেকগুলো ফন্ট দেওয়া আছে তো যে কোনো একটা আপনারা কিন্তু এখান থেকে দিতে পারেন তো না দিলেও কোনো সমস্যা নাই তো আমি এটা চেঞ্জ করে দিই একটু চেঞ্জ করার পরে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে তো চেঞ্জ হওয়ার পরে এটা কালারটা কিভাবে চেঞ্জ করবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন সাদা একটি চিহ্ন আছে তো এখানে ক্লিক করবেন ক্লিক করার পরে এটাকে আপনারা যেহেতু লাল কালার আসছে পেছনে রেড কালার তো আপনারা এখান থেকে যে কোনো একটি রেড কালার চুজ করে দেবেন তো চুজ করার পরে নিচের দিকে আসলে দেখবেন যে শ্যাডো তারপরে আপনার আউটলাইন আরও অনেক কিছু আছে তো এইগুলো যেরকম আছে সেরকম থাকবে বা আপনারা দেখে নেবেন যে কোনটা আপনাদের জন্য ভালো হয় তো আমি এটা দিলাম দেওয়ার পরে এটাকে আমরা কী করবো অ্যানিমেশন আকারে করব অ্যানিমেশন আকারে করার জন্য আমরা আবার এখানে এই লেখা ফন্টের উপর ক্লিক করবো নিজ্ঞা লেখা যেমন লেখছি তো এখানে ক্লিক করার পরে আপনারা কী করবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে চিহ্নটা তো এই চিহ্নটাতে আপনারা ক্লিক করবেন এই যে মাঝখানে একটি চিহ্ন আছে তো এখানে আপনারা ক্লিক করবেন ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসবেন আসার পরে দেখবেন রিং মানে এরকমভাবে ঘুরবে তারপরে আছে এটা এরকম করবে তারপরে আরও কয়েকটা অপশান আছে তো আপনারা দেখে এটা ঠিক করে নেবেন যে আপনারা কোনটা দিলে আপনাদের ভালো হয় তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা ফাংশন আছে তো আমি এটা দিয়ে দিলাম তারপরে আরও কিছু অ্যাড করি এখানে লেখার ভিতরে এই অ্যানিমেশন অ্যাড করি ফেড এরকমভাবে আসবে এরকমভাবে আসবে এরকমভাবে আসবে তো আপনারা দেখে আপনাদের মনের মতো করে যেটা ভাল লাগে তো সেটা আপনারা কিন্তু দিতে পারেন ঠিক আছে তো আপনারা আমি এ পর্যন্ত রাখলাম তো এখন আবার নতুন করে প্লে করি দেখি কিরকমভাবে তো আপনারা কিন্তু ঠিক এরকমভাবে এখন থেকে নিগ্গা ভিডিও খুব সহজে তৈরি করতে পারেন তো আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি এটা সেভ করবেন কীভাবে এটা সেভ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি মানে থ্রি ডটের একটা আইকন আছে এখানে ক্লিক করবেন তো ক্লিক করার পরে যদি ভিডিওটা আপলোড মানে ইউটিউবে আপলোড করেন তাহলে ইউটিউবে চুজ করে আপনারা সেভ ভিডিও করতে পারেন তো সাধারণভাবে ডিফল্টভাবে আপনাদের সেভ ভিডিও টু গ্যালারি দেওয়া থাকে তো আপনারা এটা গ্যালারিতে সেভ করবেন তো গ্যালারি এখানে যদি ক্লিক করেন ক্লিক করার পরে এটা সাইজ মানে আপনারা কোন রেজলিউশনে এটা ডাউনলোড করতে চাইতেছেন মানে সেভ দিতে চাইতেছেন আর কি তো এটা ফুল এইচডি তারপরে আপনার মানে অনেক প্রকারের আছে কয়েকটা আপনার ইচ্ছা মতো আপনারা দিতে পারেন তো আমি এত বেশি দিচ্ছি না আমি ফুল এইচডিটা দিচ্ছি এই 1900টা তো আমরা এটাতে ক্লিক করলাম ক্লিক করার পরে এখন আমাদের ভিডিওটা সেভ হচ্ছে তো এরকমভাবে আপনারা খুব সহজভাবেই নিগ্গা ভিডিও তৈরি করতে পারবেন এই ছিল স্ক্রিন ভিডিও আশা করি ভিডিওটি ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার পরবর্তী ভিডিওগুলো ঠিক কেমন পেতে চান আপনি যদি ইউটিউব রিলেটেড কোনো প্রয়োজন হয় কোনো ভিডিওর তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব ধন্যবাদ We'll be right back.